আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা আমার একটু পাঁচমিশালি। কারণ যেহেতু আমি অনেকদিন ধরে ভিডিও দেই না, তো ভাবলাম কয়েকদিনের ভিডিওটা নিয়েই একটা ভিডিও করে ব্লগ করে ফেললাম। তো আশা রাখি আপনারা আমার ব্লগটা দেখবেন। তো আমরা একটা ওয়ালটন শোরুমে চলে আসছি। আজকে আমরা ওয়াশিং মেশিন কিনবো। তো এটার জন্য আমরা প্রথমে ওয়ালটন শোরুমে আসছি। ওয়ালটন শোরুমের থেকে দেখব যে আপনাদের পছন্দ হয় কিনা। তারপর আমরা যাব সিঙ্গারেও যাব। তো যেটাতে আমাদের ভালো লাগে সেটা থেকেই আর কি আমরা ওয়াশিং মেশিন নিব। আজকে ওয়াশিং মেশিন কেনার জন্য আমার শ্বশুর আমাদের সবাইকে নিয়েই চলে আসছে। আমার শ্বশুর আমার শাশুড়ির জন্য ওয়াশিং মেশিন কিনবে। তো আমাদেরকে নিয়ে আসছে সাথে করে পছন্দ করে নেওয়ার জন্য। যেহেতু আমার শাশুড়ির জন্য কিনবে, তো ঘরেই তো জিনিস আসছে, তো আমার জন্য উপকার হচ্ছে কাপড় ধোয়ার জন্য। তো বাবা দেখছে কোনটা নেওয়া যায়, একটু বড় দেখে নিবে 9 কেজি। আর ওর দাদিকেও দেখাচ্ছে, দেখো এটা ভাল লাগে কিনা। তারপর আমরা আরেকটা শোরুমে যাব, দিয়ে দেখব। আসলে উদ্দেশ্য করে যাওয়া হয়েছে সিঙ্গার থেকেই নিবে। তো আমরা ভাবলাম যে যেহেতু আসছি, তো আমরা একটু ঘুরে দেখি কোনটা ভালো লাগে। তো আমরা সবাই রোজা রেখে চলে আসছি দেখার জন্য। আহ, আমার শ্বশুর আমার শ্বশুর নিয়ে আসছে। তো আমরা এই যে সিঙ্গারেও চলে আসছি। তো সিঙ্গারে অনেক একটু বেশি বড়গুলো ছিল, তো আমরা তো 9 কেজিরটাই নিব। তো দেখছি, আর এই লিকুইডগুলো ওয়াশিং মেশিনের সাথে ফ্রি দেয়। তো আমরা কতগুলো ওয়াশিং মেশিনে দেখলাম, কিন্তু আমাদের কেন জানি ওয়ালটনের ওয়াশিং মেশিনটাই ভালো লাগছিল। তো আমরা ঘুরে ফিরে দেখে তারপর ওয়ালটন শোরুমেই চলে যাব। আমরা যেটা ফার্স্টে দেখেছিলাম সেই ওয়াশিং মেশিনটাই আমাদের কাছে ভালো লেগেছে। রোজাতে আমার ব্লগ করতে কেন জানি এত অলসতা লেগেছে, বুঝলাম না, এই জন্যই আর কি ব্লগগুলো দেওয়া হয় নাই। তো ইমরামণি অনেক বেশি খুশি, কারণ ওর পরিবারের সবাই আসছে ওয়াশিং মেশিন কেনার জন্য। আর ওর কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা সবাই একসাথে আসছি, এর জন্য ওর কাছে অনেক বেশি ভালো লাগতেছে, অনেক খুশি। আর ইমরামণিও কিন্তু অনেকগুলো রোজা রেখেছে। ইমনা রোজা রাখলো, আলহামদুলিল্লাহ। তা আমার মেয়েটার জন্য দোয়া করবেন সবাই। তা আমরা আবার স্যামসাংয়েও চলে আসছি। স্যামসাংয়ে দেখার জন্য যে আসছি, যখন আমরা একটু ঘুরে দেখি কোনটা নেওয়া যায়। তো স্যামসাংয়েরটা আমাদের কাছে ভালো লাগে না। আর কোনো ওয়াশিং মেশিন ছিল না, শুধু একটাই ছিল। তো এই যে আমরা আবার ওয়ালটনের শোরুমেই চলে আসছি। যেটা দেখে গিয়েছিলাম আমরা সেটাই নিব, কারণ আমাদের এটা আমাদের কাছে সবার কাছেই ভালো লেগেছে, জন্য এটাই আমাদের না হয়ে গেল। শ্বশুর আবার ওয়ালটনটাই পছন্দ করে। তো আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে, আমাদেরকে বলছে যে তোমরা নিয়ে আসো, আমরা চলে যাই। তো এই যে আমাদের ওয়াশিং মেশিনটা গোডাউন থেকে চলে আসছে। আর এটা ওর বাবাকে বলতেছে যে ভাই আপনি একটু দেখে নেন। তারপর আমরা দেখে তারপর দেখলাম যে হ্যাঁ ঠিক আছে এটাই। তো আমরা চারজন একসাথে রয়ে গেছি। তো ভালো লাগতেছে, আমরা গল্প করতেছিলাম মা মেয়েরা। আর বড় মেয়েটা ওইখানে বসেই বাবার সাথে বসে আছে। ওর এখানে যে ফর্মালিটিগুলো আছে সেগুলো আর কি পূরণ করছে। তা আমরা এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, ওই ফ্রাই প্যানটাও আসছে, এটার জন্য আবার বসে আছে। ফ্রাই প্যানটা নিয়ে তারপর আমরা চলে যাব। আর ও আমার সাথে ইমরামণি আমার সাথে বসে বসে আন্টি আন্টি খেলতেছে। ওর কোথাও গিয়ে মানে আন্টি আন্টি খেলা শুরু হয়ে যায়। তো আমরা ওয়াশিং মেশিন কিনতে গিয়েও আমার মেয়ে আমাদের সাথে আন্টি আন্টি খেলা শুরু করে দিয়েছে। বাচ্চাটা এখানে কিভাবে খেলা করতেছে দেখেন, ইমরাকে বললাম দেখো ও কিভাবে খেলা করতেছে। তো এবার আমি মার্কেটেও খুব কম গিয়েছি, খুবই কম গিয়েছি, কারণ আমি অনলাইন থেকেই যতটুকু পেরেছি কেনাকাটা করেছি। কিন্তু মার্কেটে আমার একদমই যাওয়া কম হয়েছে। এর আগের বার তো আমি
মার্কেটে অনেকবার গিয়েছি, কিন্তু এবার আমার মার্কেটেই যাওয়া হয় নাই। তো এই যে আমাদের ওয়াশিং মেশিন আর হচ্ছে ফ্রাই প্যান চলে আসছে। আর ফ্রাই প্যান তো আমরাই নিয়ে এসেছি, ওয়াশিং মেশিন শুধু আসছে। তো এই ফ্রাই প্যানটা নিয়েছি। আর ওয়াশিং মেশিনটা হচ্ছে ওর বাবা খুলবে এখন। আর ওর দাদি হচ্ছে ফ্রাই প্যানটা বের করে দেখতেছে যে কোনটা আর কি নিয়ে এসছি। তো আমি হচ্ছে এটা পছন্দ করেছিলাম, তো আমার শ্বশুরই কিনে দিয়েছে। কারণ মাঝে মধ্যে একটু বড় সড়ো পিৎজা বানানোর জন্য আর কি লাগে, তারপর হচ্ছে রুটি ভাজার জন্য দরকার ছিল, এটার জন্যই আর কি আনা। তো এই তো আমাদের কেনাকাটা। ওর বাবা আবার হচ্ছে ঘরের সদাইপাতি কিনে নিয়ে আসছে আসার সময়। এই ইমনা হচ্ছে ওর বাবার সাথে কাজ করছে, আর আমরা এখানে ফ্রাই প্যান দেখছিলাম। তো ইফতারির সময় হয়ে আসতেছে, এখানে ইফতারিও বানাচ্ছি। এখানে আকাশটা একটু মেঘলা হয়ে আসছে। ওয়েদারটা খুবই ভালো লাগছিল, বাইরে অনেক বেশি বাতাস ছিল। এর জন্য আমি আর আমার মেয়েরা এখানে এসে বসছি কিছুক্ষণ। আর ইফতারি এখান দিয়ে আর কি রেডি করছি, আবার এখানে এসে বসতেছি। তো ভালো লাগতেছিল। তো দেখতে দেখতে কিন্তু রোজাগুলা শেষ হয়ে গেল, আর নাকি দিনগুলো মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়। তো খুব খারাপ লাগতেছে, যেহেতু রোজা শেষ হয়ে আসছে, অনেক খারাপ লাগছে। আর এটা পরের দিন আমার ননদ আসবে, ইফতারি দাওয়াত দেওয়া হয়েছে, তো বিরিয়ানি রান্না করব। তো আমি মাংসগুলা কেটে মাংসগুলো কেটে ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে হালিমের জন্য আলাদা করে রাখা। হালিম রান্না করব, আর হচ্ছে বিরিয়ানি, আর হলো অল্প কিছু ভাজাপোনা করবো আর কি। সে বেগুনিগুলা ভেজে নিচ্ছে। এখানে বেগুনি ভাজছি আর আলু চপ, পেঁয়াজ এগুলো ভেজে নিব। তো বেগুনিগুলো কিন্তু আমার সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমার হাতে বেগুনিটা কেন জানি ভালো হয় না, কিন্তু এবার বেগুনিগুলা ভালোই হয়েছে। তো এই যে আমরা রেডি করে ফেলেছি সব কিছু। ফল টল কেটেছি আর কিছু ভাজা পোনা করেছি। তারপর হচ্ছে আমি সব কিছু রেডি করে তারপর আমরা সবাই বসলাম। হালিমটাও বেড়ে দেওয়া হচ্ছে। সবাই একসাথে ইফতারি করতে কিন্তু ভালোই লাগে। তো আমাদের আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এটা হচ্ছে আমার পরের দিনের ব্লগ। তো এদিনেও আমি হালকা পাতলা ভাজা পোনা করেছি, আর সাথে নান রুটি আর চিকেন ভুনা করেছিলাম। তো এইটা হচ্ছে ইমনামনির জন্য, যেহেতু আমার মাটা রোজা রাখছে, তো এই গরমটার মধ্যে রোজাগুলো রাখছে। ছোটোকালে রোজা রাখলে কিন্তু একটা অভ্যাস হয়। তো বললাম যে হেজাব করে বসো, এখন আজান দেবে। তো আমার মাটা হেজাব করে বসছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।